আমি হলাম পাকিস্তানের সবচেয়ে পাওয়ারফুল ট্যাঙ্ক, ঠিক আছে? তুই কি বলিস? আমি তো ওয়ার্ল্ডের সবচেয়ে পাওয়ারফুল ট্যাঙ্ক। চ তাহলে এবার দেখেই নেওয়া যাক। তো বন্ধুরা, তোমরা যদি ইন্ডিয়া থেকে হয়ে থাকো তো একটি লাইক আর সাবস্ক্রাইব করে দিও, নইলে এর সামনে আমার বেজ্জতি হয়ে যাবে। তুই তো বেজ্জতি হবি, কারণ আমি তো পাকিস্তানি ট্যাঙ্ক, ঠিক আছে? আমার ইঞ্জিন তো 2500 সিসি, যায় 1500 এইচপি এক্সট্রা দেয়। আর আমার তো শুধু 2200 সিসি 1200 এইচপি এক্সট্রা দেয়। আর আমার ট্যাঙ্কের দাম তো 30 কোটি টাকা। আর তোর ট্যাঙ্কের দাম তো তোর পুরো পাকিস্তানি কিনে ফেলবে। আমার ট্যাঙ্কের দাম 110 কোটি টাকা।